হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। সো আজকে আমি একটা ভিডিওর মেইন টপিক সেটা হচ্ছে আজকে আমি নাইকা থেকে একটা প্রোডাক্ট কিনেছি, তো সেটারই আজকে আমি রিভিউ করতে চলেছি। তো নাইকা থেকে আমি যে প্রোডাক্টটা কিনেছি সেটা আমাদের মোটামুটি এই শীতে সবাইকারই কম বেশি প্রয়োজন, মেয়েদের তো বেশিই প্রয়োজন হয়। তো সেই প্রোডাক্টটা চলো আর দেরি না করে দেখিয়ে দিই। তো প্রোডাক্টটা হলো এটা। তো এটা কি, এটা হচ্ছে একটা হেয়ার ড্রায়ার। তো এটার ব্র্যান্ড হচ্ছে আগারো হেয়ার ড্রায়ার। এই হেয়ার ড্রায়ারটার মধ্যে কি কি ফিচার্স রয়েছে, কতটা ভালো কাজ করে, সব তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা চাইছো বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির হেয়ার ড্রায়ার, তারা কিন্তু এই হেয়ার ড্রায়ারটা অবশ্যই কিনতে পারো। তো চলো আর দেরি না করে এই হেয়ার ড্রায়ারটা আনপ্যাক করে। So this is the hair dryer and it's from AGARO, and the color of this hair dryer is a grey color, and there is such a pink border, and in back there is a pink border also, and this is the hair dryer, and there is a flexible hand also, so you can use it like this. And আমি ফিচার্সের মধ্যে কথা বলি, তো এটার মধ্যে এটার যে পাওয়ার সেটা হচ্ছে 1400 ওয়াটের পাওয়ার হচ্ছে এটা। আর এটার মধ্যে রয়েছে দুটো স্পিড অপশন অ্যান্ড তিনটে টেম্পারেচারের অপশন রয়েছে। কুল টেম্পারেচারটাও এখানের মধ্যে রয়েছে, তোমরা কিন্তু তোমাদের প্রয়োজনে কুল টেম্পারেচারটাও ব্যবহার করে এটা ইউজ করতে পারো। অ্যান্ড এটার পেছনে যে জায়গাটা রয়েছে সেটার মধ্যে এখানে একটা হালকা নেটও দেওয়া আছে, যার ফলে কি হয়, তোমার এক্সট্রা সাইডের অনেক সময় কি হয়, হেয়ার ড্রাইং করতে করতে চুলটা ভেতরে চলে যায়, তো সেক্ষেত্রে এটা একটা প্রোটেকশনের মতন দেওয়া আছে, যেটা খুবই ভালো একটা জিনিস। আর এটার কর্ডটা হচ্ছে 1.8 মিটার পর্যন্ত লম্বা, অ্যান্ড এটার মধ্যে একটা হুক করা আছে, মানে তোমরা যেখানে ইউজ করবে সেখানে এটা হ্যাং করেও রাখতে পারবে। তো এই সুবিধাগুলো এটার মধ্যে রয়েছে। অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে যেটা আমি তোমাদের বললাম, তার থেকেও মানে একটা খুব ভালো ব্যাপার হচ্ছে, যেটা হাই এন্ড ব্র্যান্ডেও দিতে পারে না, সেটা হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি। অনেক দামি দামি ব্র্যান্ড আছে যেটার হেয়ার ড্রায়ারের অনেক দাম, তারপরেও তারা 1 ইয়ারের ওয়ারেন্টি দেয়, কিন্তু এই আগারো হেয়ার ড্রায়ারটার ওয়ারেন্টি আছে 2 বছরের মতো। আর একটা যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে এই হেয়ার ড্রায়ারটা যদি খুব বেশি হিট হয়ে যায়, তো এটা নিজে থেকে শাটডাউনেরও একটা সিস্টেম রাখা রয়েছে। তো মানে কোনো চিন্তা না করেই তোমরা এই হেয়ার ড্রায়ারটা নিয়ে নিতে পারো। এরপর আসি এটার দাম। তো এটা আমি যেহেতু বললাম অ্যাফোর্ডেবল, তো অবশ্যই এটা অ্যাফোর্ডেবলের মধ্যে এটার দাম হচ্ছে 1245 টাকা, যেটা তোমরা অফারে পেয়ে যাবে 800 কি 900-র মতো। আমি এটা কিনেছি 899, প্রায় 900 টাকা। তো 900 টাকার মধ্যে এত প্রিমিয়াম, এতগুলো ফিচার্স যুক্ত একটা হেয়ার ড্রায়ার তোমরা অন্য কোনো ব্র্যান্ডে পাবে না। তো তোমরা যারা যারা চাইছো এই শীতের জন্য একটা ভালো হেয়ার ড্রায়ার কিনতে, তো তোমরা চাইলেই এটা ইউজ করতে পারো, এটা কিনতে পারো। আর এটা কেনার জন্য আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যদি চাও তোমরা এরকমই কোনো প্রোডাক্টের আমি আরও রিভিউ ভিডিও বানাই, তো সেটার জন্য তোমাদেরকে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে নিচের কমেন্ট বক্সে তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে তোমরা কিসের রিভিউ ভিডিও দেখতে চাইছো। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো রিভিউ ভিডিওতে। ততক্ষণের মতো ভালো থাকবে, সুস্থ থাকবে।